আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি দীপ্তি আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমি নিয়ে এসেছি বিকেলের নাস্তায় মজাদার আলু পরোটা। তো চলুন দেখে নেই কীভাবে বানাতে হয়। তো এটা বানাতে আমার যা যা লাগবে, আমি এখানে নিয়েছি 2টা বড় আলু সেদ্ধ করে চটকে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, 4-5টা শুকনো মরিচ ভাজা, আর নিয়েছি এলাচের গুঁড়া। তো প্রথমেই আমি শুকনো মরিচটাকে নিয়ে নিচ্ছি, বোটাগুলো ফালিয়ে দিচ্ছি এবং একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটাকেও দিয়ে দিলাম, কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিলাম এবং দিয়ে দিলাম সেই এলাচের গুঁড়াটাকে। ভালোভাবে চটকে আলুটার সাথে আমি ছোট ছোট বল করে নিব। তো হয়ে গেছে আমার বলগুলো করা, দেখতে পাচ্ছেন আপনারা। পরোটাটাকে বানাবার জন্য এখানে আমি 2.5 কাপের মতো ময়দা নিয়ে তাতে একটু লবণ দিয়ে দিলাম, একটু শুকনোগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি এবং এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো করে নিব। একটা শক্ত ডো হবে যেটা দিয়ে রুটি পরোটা বানানো হয়। এটাকে আমি একটা পিঁড়িতে নিয়ে নিলাম, কিছুক্ষণ ভালোভাবে মথে নিচ্ছি। এবং এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটাকে রেখে আমি আবারও ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এখন এখানে কিছু শুকনো ময়দা মিশিয়ে আমি একটু বড় করে নিব রুটিটাকে। অল্প একটু বেললেই হবে, এতে করে আপনার ভেতরে পুরটা ভরতে খুব সহজ হবে। এখন আমি এতে সেই পুরটাকে দিয়ে দিচ্ছি এবং দুপাশ থেকে ধরে এটার ভিতর দিয়ে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করলাম। ব্যাস হয়ে গিয়েছে। এখন এটাকে আবার শুকনো ময়দা দিয়ে বেলে নিতে হবে আস্তে আস্তে, খুব হালকা হাতে এটাকে বেলতে হবে। জোরে করলে কিন্তু ভেতরের যে আলুর যে মিশ্রণটা আছে সেটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার রুটিটা বেলা শেষ হয়ে গেছে। জাস্ট এরকম পুরুত্ব হবে, খুব বেশি মোটা বা পাতলা না। এখন একটা তাওয়াকে খুব ভালোভাবে গরম করে আমি রুটিটাকে দিয়ে দিয়েছি উপরে এবং ওই পাশটাকে আমি ভাজবো 1 মিনিট পর্যন্ত। 1 মিনিটের আগে যদি উল্টান তাহলে কিন্তু আপনার রুটিটা ফুলতে চাইবে না, কাজেই 1 মিনিট পরেই উল্টাবেন। তো আমি রুটিটাকে উল্টে দিলাম। এখন এই পাশটাকে আমি আরো 1 মিনিটের মতো ভাজবো। অল্প একটু চেপে দিলাম, খুব বেশি চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও উল্টে দিলাম এবং এখন আমি এখানে 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। আপনি যদি চান এখানে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তেলটা ব্যাক সাইডেও লেগে যায়।
এখন এটাকে আরো উল্টে দিয়ে একটু ভেজে নিব এবং কালারটা কিন্তু আপনার নিজের পছন্দ মতো, আপনি যতটুকু কালার করতে চান ততক্ষণ ভাজবেন। আমারটা হয়ে, আপনি চাইলে এটাকে কোনো একটা ঝোলের সাথে পরিবেশন করতে পারেন, কিন্তু আমার তো এমনি এমনি ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার নতুন নতুন আরো রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।